দেখছিলাম গুলজার আহমেদের তথ্যচিত্রে যে সিলেটের এখন বর্তমান কি অবস্থা এবং ট্রেন যোগাযোগ চালু হয়েছে এবং আজকে সেখানে সেনা প্রধানও গিয়েছিল। তবে সহসায় এই যে পরিস্থিতি সেটা থেকে উত্তরণের এখনই সহসায় কোনো লক্ষণ দেখছেন না। তবে সেই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সিলেট থেকে সহকর্মী গুলজার আহমেদ এবং কুড়িগ্রাম থেকে নাজমুল ইসলাম নিশাত। আমরা প্রথমেই চলে যাব সিলেটে গুলজার আহমেদের কাছে। গুলজার আহমেদ, আপনি সারাদিন সেখানে ছিলেন, সেখানকার সর্বশেষ পরিস্থিতি এখন কি হচ্ছে সেটা আমাদের জানাবেন। নাফি, আসলে পরিস্থিতি পানি কমছে এটা সত্যি, কিন্তু পানি কমলেও কিন্তু মানুষের দুর্ভোগ কমেনি। তবে সমন্বিতভাবে কিন্তু কাজ করছে প্রশাসন এবং আজকেই কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান আসছিলেন সিলেটে। তিনি বলছেন যে তার যে টিম মাঠে যে কাজ করছে সেটি সর্বাত্মকভাবে তারা চেষ্টা করছেন বানবাসী মানুষকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে আসার জন্য। সেই সাথে তারা যাতে খাদ্য সংকটে না ভোগেন, তারা যাতে চিকিৎসায় না ভোগেন, সেজন্য কিন্তু সেনাবাহিনীর টিম কাজ করছে। সাথে সাথে রয়েছে নৌবাহিনীর টিমও এবং বিজিবিও কাজ করছে। সিলেট জেলা প্রশাসন যেটি আমাদেরকে জানিয়েছে যে আজকে এখন পর্যন্ত শুধুমাত্র সিলেট জেলাতে প্রায় 140টি মেডিকেল টিম কিন্তু কাজ করছে যে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য। তবে আশ্রয়কেন্দ্র রয়েছে 360টি আশ্রয়কেন্দ্র। সেই 360টি আশ্রয়কেন্দ্র থেকে সর্বোচ্চ 50 থেকে 60টি আশ্রয়কেন্দ্রে যাওয়া এখন পর্যন্ত সম্ভব হয়েছে। একমাত্র কারণ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, কারণ নৌযানের সংকট প্রকট ছিল। এখন ব্যক্তিগতভাবে অনেকেই নৌকা নিয়ে আসছেন এবং বাংলাদেশ নৌবাহিনী তাদের পক্ষ থেকেও কিন্তু আয়োজন করা হয়েছে। খুব দ্রুত আসলে চেষ্টা করা হচ্ছে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসার জন্য। পাশাপাশি জনপ্রতিনিধি যারা আছেন উপজেলা পর্যায়ের বা জেলা পর্যায়ের, তারাও কিন্তু চেষ্টা করছেন যে বানবাসী মানুষের কাছে পৌঁছাতে। এই যখন অবস্থা তখন পানি কমার বিষয় যেটি আমি বলছিলাম যে পানি 17 থেকে 18 মিটার পানি কিন্তু কমেছে আজকে সিলেটে এবং সুনামগঞ্জেও পানি কমেছে। তবে এখনও কিন্তু অনেক বাড়িঘর ডুবে আছে। আমরা যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিলেট নগরীর সিটি কর্পোরেশনের 25 এবং 26 নম্বর ওয়ার্ড, দুইটি ওয়ার্ড দক্ষিণ সুরমা এলাকায়। সম্ভবত দেখতে পাচ্ছেন একদম চালের অর্ধেক নিচে কিন্তু পানি আছে। অর্থাৎ এই পাড়ের যত বাসিন্দা আছেন তারা কিন্তু কেউ কিন্তু তাদের বাড়িতে নাই, সবাই আশ্রয় নিয়েছেন আশ্রয় কেন্দ্রে। শহর নিকটবর্তী যে সকল আশ্রয় কেন্দ্র আছে সেখানে প্রাথমিক মানুষের যে মৌলিক চাহিদা সেটি পূরণ করা সম্ভব হচ্ছে, কিন্তু যেগুলো দূরবর্তী এলাকায় বা রিমোট এলাকায় পড়েছে সেখানে যাওয়া কিন্তু সম্ভব হচ্ছে না। অন্যদিকে নগরীর প্রায় এখন পর্যন্ত 70% বাড়িতে গ্যাস সংযোগ বন্ধ রয়েছে, বিদ্যুৎ সংযোগ বন্ধ রয়েছে। তবে বিদ্যুতের ক্ষেত্রে গতকাল বিদ্যুৎ উন্নয়ন বোর্ড যেটি জানিয়েছে যে সিলেট সিটি কর্পোরেশনের আংশিক এলাকায় 5 থেকে 6টি ওয়ার্ডে কিন্তু বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে। আর উপজেলা পর্যায়ে কিন্তু এখন পর্যন্ত বিদ্যুৎ সঞ্চালন শুরু হয়নি। কারণ হিসেবে তারা উল্লেখ করেছেন যেহেতু পানি রাস্তায় রয়েছে, বাড়িঘরে রয়েছে, যদি বিদ্যুৎ দেয় সেখানে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তাই সতর্কতামূলকভাবেই কিন্তু তারা কাজটি করছেন। এবং যেহেতু ঝড় বৃষ্টি ছিল সেক্ষেত্রে বিদ্যুৎ লাইনের নানান সমস্যাও হতে পারে, সব কিছু চেক করে কিন্তু যত দ্রুত সম্ভব শুকনো এলাকায় কিন্তু তারা বিদ্যুৎ দেওয়ার চেষ্টা করবেন। এই যখন সার্বিক পরিস্থিতি, কিছুক্ষণের মধ্যে সিলেট জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে যারা নিয়ন্ত্রণ নিয়ে কাজ করছেন, যারা মানুষকে সহযোগিতার জন্য কাজ করছেন, তাদেরকে নিয়ে একটি বৈঠক আছে হয়তো, বা পরবর্তীতে এই বৈঠক সম্পর্কে আপনাদেরকে জানাতে পারবো। নাফি। গুলজার আহমেদ, আমরা শুনছিলাম ওনার কাছ থেকে যে সিলেটে বর্তমান কি পরিস্থিতি এবং জেলা প্রশাসকের বৈঠকও রয়েছে। তবে নাফি, সিলেটের পরিস্থিতির পরপরই যদি বলি যে উত্তরাঞ্চলেও কিন্তু বন্যা এবং ভাঙনের তীব্রতা বেড়ে যাচ্ছে, আর এই বিষয়ে আমরা জানবো আমাদের সহকর্মী নাজমুল ইসলাম নিশাতের কাছ থেকে। নিশাত, আপনি সারা দিনভর ঘুরে বেড়াচ্ছেন বন্যায় প্লাবিত বিভিন্ন অঞ্চলে, সেখানে আপনি কুড়িগ্রামে আছেন, সেখানে ঠিক কি পরিস্থিতি দেখছেন? সাধারণ মানুষ কি অবস্থায় রয়েছে? লিনা, এই মুহূর্তে আমি রয়েছি রাজারহাট উপজেলার রামহরি গ্রামে। এটি মূলত তিস্তা তীরবর্তী একটি গ্রাম এবং একটি তথ্য আপনাকে জানিয়ে রেখি, কুড়িগ্রামের যে প্রধান যে নদীগুলো রয়েছে ধরলা, ব্রহ্মপুত্র এবং তিস্তা, সবগুলো নদীর পানি কিন্তু বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং আমরা যত দেখছি প্রতিদিনই কিন্তু আসলে এক একটি অঞ্চল প্লাবিত হচ্ছে নতুন নতুন করে। এবং আমি যে গ্রামটি এতে এখন দাঁড়িয়ে রয়েছে এটি তিস্তার কোল ঘেঁষে একটি গ্রাম এবং গেল কয়েকদিন ধরে কিন্তু এই গ্রামে যে ভাঙনের যে তীব্রতা সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং এই গ্রামের যারা স্থানীয় বাসিন্দা তাদের সাথে আমরা কথা বলে যেটা জানতে পেরেছি, গত 3 দিনে এখানে প্রায় শতাধিক বসতবাড়ি এখানে বিলীন হয়েছে নদীগর্ভে এবং পাশাপাশি এখানকার যে 7টি উপজেলায় তীব্র ভাঙন কিন্তু আমরা লক্ষ্য করছি। মূলত নদী তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে এই ভাঙনের তীব্রতা বেশি লক্ষ্য করা যাচ্ছে। একদিকে প্রতিদিনই নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে,
অন্যদিকে আবার ভাঙনের যে তীব্রতা সেটাও কিন্তু প্রকট হচ্ছে। সব কিছু মিলিয়ে আসলে কুড়িগ্রামের যে ৯ উপজেলার মানুষ যারা মূলত নিম্নাঞ্চল এবং চরাঞ্চলে বসবাস করেন তারা কিন্তু দারুণ সংকটময় মুহূর্ত পার করছেন এবং যেহেতু পানি প্রতিদিনই বাড়ছে, পানি কমছে না, সেই জায়গা থেকে তাদের যে দুর্ভোগ সেটিও কিন্তু বাড়ছে এবং যে চরাঞ্চলগুলোতে আমরা আজকে দেখলাম যে সেখানে কিন্তু সুপেয় পানির যে সংকট সেটি কিন্তু তীব্র হচ্ছে, পাশাপাশি যে খাবারের যে সংকট সেটিও কিন্তু আমরা লক্ষ্য করেছি। আমরা একটু এই এলাকার দু একজনের সাথে একটু কথা বলে নিতে চাবো। আপনারা তো এখানকার স্থানীয় মানুষ, আসলে গত কয়েকদিন আসলে তিস্তার পানির কি অবস্থা দেখেছেন, ভাঙ্গন কেমন ছিল? খুব আসলে ভয়াবহ বন্যা হচ্ছে, বাড়ির পানি বা বাসার পানি নামছে না, প্রায় প্রায় বাড়ি ঘরে পানি ওঠে। আর ভাঙন যেটা দেখা যাচ্ছে যে সপ্তাহের মধ্যে 2-4টা করে বাড়ি সরা লাগে। তাতে 5 নং বিদ্যানন্দ ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ড রামহরি মৌজা প্রায় বিলীন হয়ে গেছে নদী গর্ভে। মানে প্রতিদিনই ভাঙছে আপনি যেটা বলছেন। হ্যাঁ, আপনারা শুনছেন যে নদী তীরবর্তী যেসব মানুষ যারা মূলত চরাঞ্চল এবং নিম্নাঞ্চলে বসবাস করে, তারা একদিকে যেমন প্রতিদিনই এই অঞ্চলগুলি প্লাবিত হচ্ছে, অন্যদিকে ভাঙ্গন নতুন করে শুরু হয়েছে এবং সেই জায়গা থেকে এই অঞ্চলে বসবাসকারী যে মানুষ তাদের সংকট কিন্তু প্রতিদিনই বাড়ছে। আরেকটা তথ্য জানে রাখি, এই রংপুর বিভাগে এই দফা বন্যায় কিন্তু প্রচুর কৃষির ক্ষতি হয়েছে, মৎস্য খাতের ক্ষতি হয়েছে। সব মিলিয়ে এখানে বন্যা দুর্গতদের মানুষ যারা বানভাসী মানুষ তারা কিন্তু চরম সংকটময় মুহূর্ত পার করছেন। নাফি, আমরা সহকর্মী গুলজার আহমেদ এবং নাজরুল ইসলাম নিশাতের কাছ থেকে জানছিলাম সিলেট এবং কুড়িগ্রামে বন্যা পরিস্থিতি ঠিক কি এই মুহূর্তে কি পরিস্থিতি ধারণ করেছে সেসব তথ্য। আমরা সিলেট থেকে যেটা দেখলাম যে বৃষ্টি কিছুটা কমেছে, তবে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা বলছেন বৃষ্টি থাকলে আগামী 72 ঘন্টা পর্যন্ত সিলেট সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি আরও অবনতি হতে পারে।